আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পাশেই আমাদের ফার্ম জাহিদ ডেইরি ফার্ম। সবসময় বকনা সার পাওয়া যায়। আজকে খুব ভালো পার্সেন্টে হলিস্টার ফিজাম আপনার হচ্ছে সেফজনের বাচ্চা রেডি বকনা, 3টা বকনা দেখাবো খুব হাই পার্সেন্টে হলিস্টার ফিজাম। আচ্ছা, শুধুমাত্র বকনা বাচ্চা? হ্যাঁ, 3টা বকনা দেখাবো, 3টা বকনা দেখাবো শুধু দর্শকের। চলেন বকনা 3টা আমরা দর্শকদের দেখাই। হ্যাঁ, দর্শকের 3টা বকনা দেখান, জাতমান দিয়ে পছন্দ হয় তাহলে আমার সাথে কথা বলে নিবে ভাই। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, চলুন আমরা বিস্তারিত যাইনি। জাহিদ ভাই, 1 নম্বরে বকনার জাতমান? এটা হলিস্টার ফিজাম, খুব ভালো জাতের বকনা। দর্শক দেখেন মাথাটা কত ছোট, মুখটা গোলাপি, জাত মানে খুব ভালো পার্সেন্টের হলিস্টার ফিজাম বকনা ভাই। চামড়াটা অনেক পাতলা দেখেন দর্শকের, অনেক লম্বা, খুব জাত মানে ভালো বকনা। এটার বয়স কেমন হবে? এটা বয়স চলছে 13.5 মাস ভাই। 13.5? হ্যাঁ, 13.5 মাস সেফজনের বাচ্চা। এই বাচ্চাগুনি আপনি ধরেন অল্প দিন পারলে হিটে আসবে বাচ্চাগুন ভাই, খুব জাত মানে করে। দর্শকের দেখান তলার আগে দেখেন যে কি জাত জাগ বলে, বুঝছেন? হ্যাঁ, নিপল 4টা 4 জায়গায়, যেটা 20-25 দুধ হয় সেই জাতের বাচ্চা এটা ভাই, বুঝছেন? চামড়া কত লোক দিয়েছেন, যদি জায়গা না থাকে তাহলে তো দুধ হবে না, বুঝতে পারছেন? জাহিদ ভাই, 1 নম্বরে বকনার দাম কেমন রাখছেন? 1 নম্বরে বকনার দাম পড়বে ভাই 1,12,000 টাকা দাম ভাই। খুব জাত মানে খুব হাই পার্সেন্টের একটা গাভী হবে এটা, বুঝছেন? আল্লাহ বাচ্চা রাখলে খুব জাত মানে বকনা এটা। বেশ বড় সড়ো বকনা। হ্যাঁ, অনেক বড়। এই বকনাতে জাত মানে পার্সেন্ট কত দেখছেন না? বাচ্চাটা মুখটা গোলাপি, মাথাটা ছোট, চামড়াটা পাতলা, মানে খুব ভালো কোয়ালিটি এটা গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে। 1 নম্বর বকনার দাম চালেন 1,12,000 টাকা। 1,12,000 টাকা জি। তারপরে দেখছেন 2 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। জাহিদ ভাই, 2 নম্বর এই বকনার জাতমান? এটা একটা হলিস্টার ফিজাম বাচ্চা, খুব ভালো। দর্শকে দেখেন অনেক লম্বা গরু, খুব বিগ বডির জাত মানে খুব ভালো। দেখেন 4টা ঠ্যাং দেন কত মোটা, বাচ্চা অনেক লম্বা খুব। এটার বয়সটা কেমন? এটার বয়স 13.5 মাস ভাই। 13.5? হ্যাঁ, 13.5 সেফজনের বাচ্চা। দেখেন চামড়াটা অনেক পাতলা, আমরা খুব লুজ আর ডবল। হ্যাঁ, ডবল বডির একটা বকনা এটা ভাই, বুঝছেন? এই মাজাটা কত ভারী দর্শকের দেখেন, আর তলাটা দেখেন আগে, ভালো জাতের গুণ দেখেন। যা তলার এটা দেখেন, 4টা বান 4 জায়গায় দেখেন কত সুন্দর, দেখছেন? বান গুণ কত সুন্দর, জায়গাটা কত। যা দেখছেন 2 নম্বর বকনা। জাহিদ ভাই, 2 নম্বর বকনার দাম কেমন রাখছেন? এটা আছে 1,12,000 টাকা দাম ভাই। বন্ধুরা শুনলেন, 2 নম্বর বকনার দাম 1,12,000। 1,12,000 টাকা জি। মানে খুব জাত মানে আল্লাহ বাচ্চা রাখলে এই গাভীগুনি খুব বড় মাপের গাভী ভাই, বুঝছেন? মানে সব গরুগুনি 20-এর ভাই দুধ দেয়, বুঝছেন? জাত মানে খুব কোয়ালিটি ভালো। আপনার চামড়াটা অনেক পাতলা, এই দেখান, এই যে একটু দেখান, যে দুধটা হবে কারণ যদি জায়গা বাসায় আপনার পাতলা না থাকে চামড়া, তাহলে দুধ নাম বিখাবে কোন। তারপরে দেখছেন এটা 3 নম্বর বকনা, এটাও খাওয়া দাওয়া ভালো আছে দেখছেন। খাওয়া দাওয়া সব ভালো ভাই। 3 নম্বর এই বকনার জাতমান বয়সটা বিস্তারিত? এটা জাতমান, এটা একটা হলিস্টার ফিজাম। দর্শকের মাথাটা দেখেন যে কত ছোট, গলায় কোনো কুম্বল নাই, চামড়া পাতলা, অনেক ভালো একটা বিগ বডির একটা গাভী হবে বকনা ভাই জি। এটা 14 মাস বয়স, মানে জাতমান সব দিদি পার্সেন্ট ভালো ভাই। বয়স মানে 14 মাস? হ্যাঁ, 14 মাস দেখেন। হ্যাঁ, বড় সব বকনা, এসব বকনা মানে আর মাছ দিয়ে খাওয়ালে হিটে আসবে ভাই, বুঝছেন? একটা বকনা আপনার 16 মাস বয়স, 17 মাস নাহলে হিটে আসে না, বুঝতে পারছেন? হলিস্টার ফিজাম মাজাটা ভারী দর্শকের দেখান, মাজাটা ডাবল বডির, তলাটা অনেক সুন্দর দেখেন, 4টা নিপুল 4 জায়গায়। ঠিক আছে নিবিল। হ্যাঁ, ওটা গোসল করে নিয়েছে তো গা ভিজা লাগছে, বুঝছেন ভাই? 4টা বান নিপুল দেখেন অনেক সুন্দর, আর মাজাটা অনেক, নেশটাও গিরির উপরে, ঠ্যাঙ্গুনি অনেক মোটা, মানে বিগ বডির একটা গাভী হবে এইগুনি, বুঝছেন? দেখছেন 3 নম্বর বকনা, খাওয়া দাওয়া ভালো আছে দেখছেন। কোনো সমস্যা নাই ভাই, একবারে সব দিদি পারফেক্ট। আমরা অনেক বড় সড়ো খুব ভালো জাতের একটা বকনা এটা ভাই। জাহিদ ভাই, 3 নম্বর বকনার দাম কেমন আছে? এটার দাম চাচ্ছে 1,26,000 টাকা দাম ভাই। 3 নম্বর বকনার দাম 1,26,000? হ্যাঁ, 1,26,000 টাকা দাম পড়বে। খুব ভালো, মানে খুব, আর এতটা চামড়া পাতলা, বুঝছেন ভাই? দেখেন এই বকনামের জায়গাটা দেখেন যে কতটা একবারে সব চামড়া নিচে জায়গা। দর্শক ভাইদের বলছে, দর্শক ভাইরা গরু যে 3টা দেখালাম, যদি জাতমান দিই পছন্দ হয় তাহলে আমার সাথে কথা বলে নিবে, সমস্যা নাই। আর 3টা বাসা কোন দর্শক ভাই নিলে ওনার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো আমি। এটা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গায়? হ্যাঁ, বাংলাদেশ যে কোনো জায়গায় যাবে, যারা প্রবাসে বিদেশে তাদের জন্য করছে, যারা দেশে তারা সরজমিনে এসে দেখে নেবে, সমস্যা। যারা প্রবাসে তারা তো আসতে পারে না, ওনারা অনেক সমস্যা দূরে থাকে, ওই জন্য ওনাদের জন্য সুবিধা ওনার বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো। ক্ষেত্রে বাংলাদেশে যেখানে যাক, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, ওনার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। উনি কিছু টাকা গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে, বাদ বাকিটাকে ওনার বাসায় নিয়ে আসবো। হ্যাঁ কিছু না গাড়ি ভাড়া নাল তো যাবে ওনার বাসায় গাড়ি ভাড়া পৌঁছা দিয়ে, কিছু না এভাবে আমরা বিক্রি করছি। যারা দর্শক আমাদের প্রতিবেদন দেখলেই বুঝবে, যত আমরা নতুন না, আমরা অনলাইনে 4-5 বছর গরু বিক্রি করতেছি। যারা আমাদের প্রোগ্রামগুলো দেখলে বুঝতে পারবে যে গরু আমরা সবসময় বিক্রি করছি ভাই।